গুড মর্নিংয়ের কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে ভোর 3:25। আমরা উঠে পড়েছি ড্রেস পরে, বুঝতেই পারছো কোথাও হয়তো যাচ্ছি। এবং আমার কন্যায় উঠে পড়েছে, শাওলিও উঠে পড়েছে, রেডি হচ্ছে সব। কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি মন্দারমণি যাচ্ছি, তাও বাইকে, 3 জনে। বাইকটা দেখাচ্ছি নিচে গিয়ে। আমাদের লাগেজপত্র মোটামুটি প্যাকিং আমরা কালকে রাতেই করে নিয়েছিলাম, যেহেতু আজকে ভোরবেলা বেরোবো। বাকি আমাদের দুটো গ্রুপ যাচ্ছে ফ্ল্যাট থেকে, তারা যাচ্ছে বাসে, বাট আমরা যাচ্ছি বাইকে। যেহেতু প্রোগ্রামটা আগে আমরা করেছিলাম যে বাইকে যাব, ওরা পরে এড হয়েছে। ওরা আমাদের অনেকে বলেছিল, কিন্তু আমি বাইকের এক্সপিরিয়েন্সটা করতে চেয়েছি, যেহেতু আজ পর্যন্ত কোনোদিনও আমি বাইকে কোনো জায়গায় ট্রিপে যাইনি, তাই ভেবে নিয়েছিলাম এটা যাব, এবং রেডিও হয়ে পড়েছি। তো ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি অভি চলে এসেছি আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে। ওয়েলকাম টু বিডি ব্লগস। কিন্তু 8টা বাজেনি, বেরোনোর আগে একটু এনার্জি ড্রিঙ্ক। অ্যাকচুয়ালি আমি তো ড্রাইভার, একটু এনার্জি বাড়িনি। এই যে আমার গাড়ি, পুরো সেট আপ করেছি, পুরোটাই চেঞ্জ করানো, সমস্ত কিছু লাইট ফাইট লাগানো। স্টার্ট করছি, ব্লগে যতটা পারবো দেখাবো। পিছন থেকে শাওলি যদি ভিডিও করতে পারে, জার্নি ভিডিও, বাকি তো কিছু করতে পারবো না যেহেতু গোপ্রো নেই। আর যেখানে যেখানে দেখা হবে, মানে দাঁড়াবো, স্টে করবো আর কি, সেখানে অবশ্যই ভিডিও করব। যাত্রা শুরু করি। জল দিন বেরোনোর আগে শুভ হয় নাকি যাত্রা। যাই হোক, করছি স্টার্ট। ফাইনালি আমরা কোলাঘাট চলে এসেছি। 4:30 বেরিয়েছিলাম, এখন বাজে 6টা। মোটামুটি
দেড় ঘন্টা মতন লাগলো। 1.5 ঘন্টার মধ্যে কোলাঘাট চলে এসেছি। আমার বাঘ দাঁড়িয়ে আছে এখানে, বাকিরা বাসে, জানি না এখনও কত দূর আছে। কোলাঘাটে শেরি পাঞ্জাবে যাইনি, ওপারে শেরি পাঞ্জাব ওপারটা যাইনি, এপারেই রয়েছি। রেস্টুরেন্টের নাম নেই, লাঞ্চ অ্যান্ড ডিনার করবেন লেখা আছে। যাই হোক, হালকা পাতলা কিছু খেয়ে নিই। আচ্ছা, এখন অমলেট সকাল সকাল, শুধু লাফালাফি ঘুরাঘুরি। কোচির আগে একটু লিকার চা, আহা, চাটা খেলে একটু এনার্জি পাওয়া যায়। চলে এসছে আমাদের সুন্দর কচুরি আর তার সাথে লাল লাল ঝোল। দেখে তো ভালোই লাগছে, ট্রাই করা যাবে। আলু মটর দিয়ে তরকারি। কেমন? ভালো, ঠিক আছে। ঘুগনি নিয়েছি, ভালো। এখানে মোটামুটি 45 মিনিট হোল্ড করলাম, যেহেতু বাচ্চা ছিল সাথে। বাচ্চা থাকলে একটুখানি হোল্ডটা বেশি করতে হয়, কারণ ওদের বাইকে জার্নিটা একটু অসুবিধা। যাই হোক, এখন আমরা কোলাঘাট থেকে বেরোচ্ছি। এখন বাজে ওই 7:10 বেরোচ্ছি, দেখা যাক কতক্ষণে পৌঁছি।
চলে এসেছি হোটেলে, আমার বাঘ দাঁড়িয়ে আছে। যাই হোক, পাক্কা 9:30টায় ঢুকেছি, ভালোই টেনেছি ভাই। আর আসলে আমাদের যে গ্রুপ ছিল ওরা বাসে যেটা এসেছিলো, ওরা টোটোতে যখন আসছিল সেই সময় আমি ধরে নিয়েছি ওদেরকে, মানে বাসের আগেই আসলাম হিসাব মতন। ভালোই চলেছে। কোলাঘাটে মোটামুটি 1 ঘন্টা হোল্ড করেছিলাম, ওই মিনিট 45, 1 ঘন্টা থেকে মিনিট 10-15, তো ওর জন্য ওই নালে আরও আগে ঢুকে যেতাম। তো যাই হোক, আমরা যে এখন হোটেলে আছি সেটা হচ্ছে পান্থতীর্থ, দেখতে পাচ্ছেন রিসর্টটা। আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দিই ভালো করে। এটা হচ্ছে রিসর্টের গেট, পান্থতীর্থর। এটা হচ্ছে পুরো সি ভিউ, সামনে হচ্ছে সমুদ্র দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কটেজ, আর এগুলো হচ্ছে নর্মাল রুম, সব দোতলায় উপরে। আমরা নিয়েছি 2টো রুম, মানে এই সাইডের 215, 216, এ পাশ থেকে 2টো নিয়েছি রুম, আর একটা কটেজ নিয়েছি। তো চেক ইন টাইম হচ্ছে 11টা, আর চেক আউট টাইম হচ্ছে 12টা। যেহেতু এখনও সময় হয়নি, সেই কারণে মানে আমরা যে কটেজটা নিয়েছি, কটেজে অলরেডি লোক রয়েছে, ওই জন্য এখনও পর্যন্ত আমরা ঢুকতে পারিনি। আমরা কটেজটা নিয়েছি, আর বাকি যাদের আমাদের গ্রুপ যারা নিয়েছে তারা দোতলায় নিয়েছিল, রুম দুটোকে খালি করে দিয়েছে, ওরা রুমে গেছে ব্যাগ ফ্যাগ রাখতে। আমার তো ব্যাগ রাখার চাপ নেই, আমার ব্যাগ রাখার জন্য আমার টাইগারই রয়েছে, টাইগারের কাছে রয়েছে ব্যাগ। তা হোটেলের রেট ফেট সব পরে বলবো, আগে আপাতত একটু ফ্রেশ হয়নি, ফ্রেশ হওয়ার পর যাব বিচে, তখন জানাচ্ছি। হোটেলের ভিতরে এসেছি ওদের রুম দেখতে, এপাশে। বাহ, ডেকোরেশন তো বাইরে থেকে ভালোই লাগছে, ভিতরটা দেখা যাক। এই হচ্ছে ভিতর, এটা হচ্ছে ডিলাক্স ডবল বেডেড রুম, এটা সিঙ্গেল বেডরুম। ওখানে ডাইনিংয়ের জন্য ছোট্ট একটা ডাইনিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, একটা সেলফ মিরর রয়েছে, আর পায়খানা বাথরুমটা দেখিনি, বেসিন রয়েছে, কোমোড রয়েছে, গিজার রয়েছে, মোটামুটি ভালো। রুমগুলো ভালো, সুন্দর। দেখি আমাদের আরেকজনের রুম, আমাদের শ্রীকান্তদা, এটা তো আগের ভিডিওতে দেখিয়েছ, সৌভিক, ফ্যামিলি মেম্বাররা। সেম রুম। উপরের রুমগুলো তো ভালোই। এবার দেখা যাক কটেজটা কীরকম। আমরা বাইরেই দাঁড়িয়ে আছি টাইগারের উপরে ভরসা করে, তাড়াতাড়ি কটেজটা যদি ঢুকে দেখাতে পারবো আপনাদেরকে। উপরের রুমগুলো তাহলে মোটামুটি দেখে নিলেন কেমন। ওয়েট করছি আমাদেরটার জন্য, জানি না কোনটা দেবে। পিছনের কটেজগুলো, এই ফ্রন্টেরগুলো দিলে তো একটু বেশ ভালোই হয়, জানি না কোনটা দেবে। যাই হোক, এই হচ্ছে গেট, আর এই হচ্ছে বিচ, সুন্দর। পান্থতীর্থ রিসর্ট সব পিছনে দাঁড়িয়ে আছে, আমি একটু দেখতে এসেছি। সন্ধ্যাবেলা বসে এখানে আড্ডা। 2 দিনের জন্য এসেছি, একটু রিল্যাক্স করতে, আর কিছুই না। মানে বাংলা ভাষায় ল্যাথ খেতে, শুধু ল্যাথ খেয়ে পড়ে থাকবো 2 দিন, ব্যাস এইটুকুই। দেখি রুমটা দেখা, আমার মেয়ে ছুটতে আসছে, ওই ঠিক আছে। করলে তার ফল সবসময় ভালো হয়। এই এতক্ষণ ওয়েট করলাম, একদম বিচের সামনে রুমটা আমাকে দিচ্ছে। আহা, এই রুম, ব্যালকনি, এই হচ্ছে বিচ, দারুণ ভিউ। রুম ক্লিন করছে ওরা, হয়ে গেলে দেখাচ্ছি। ওয়েলকাম, স্পেশাল ওয়েলকাম আমাদের, একদম বই টই চালিয়ে দিয়েছে, বলছে চলে আসো রুমে। হ্যাঁ, রুমটা দেখাচ্ছি, সুন্দর কটেজ, এসি, এটা সুন্দর ডয়ার দিয়েছে এখানে একটা কাচের মিরর দিয়েছে। আর বাথরুমটা দেখি, বাথরুমটা বেশ বড়। আর মেন হলো মেন হচ্ছে আমার এইটা হলো গিয়ে ব্যালকনি। লুক এট দ্যাট ব্যালকনি, ও মাই গড, এখান থেকে পুরো বিচ দেখা যাচ্ছে। একটু স্ন্যাক্স খেতে কফি খেতে চিল, আলাদাই। যাই হোক, ফ্রেশ হয়নি, তারপরে বিচে হয়ে গেছি। আমরা এখন বেরিয়েছি বিচে, সব যাচ্ছি, আগে সব বেরিয়ে গেছে। ওয়েদারটা আজকে মেঘলা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে সমুদ্রের মজাই আলাদা। বাকিরা ওই যে যাচ্ছে সব, জলটাও বেশ ভালো।
ওয়েদারটা দারুণ দারুণ ওয়েদার। এরকম ওয়েদারে সমুদ্রে হালকা মেঘলা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, মজাটাই আলাদা। দেখুন, ওয়েলকাম টু মন্দারমণি। চলছে, সমুদ্রের জল অনেকটাই দূরে, ওইদিকে পার অনেকটা দূরে জল আজকে। এই যে বাকিরা, এভরিওয়ান সব, একজন ঋত্বিক হয়ে খালি গায়ে নেমে পড়েছে, আর একজন এই যে হাফ প্যান্ট পরে টুইটি করে দৌড়াচ্ছে। এর মজাই আলাদা। সব নেমেছে স্নানে, দারুণ হচ্ছে। আজকে ঢেউটা অনেকটাই। এদিকে আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার মেয়ে ভয় পাচ্ছে। আজকে প্রচুর ঢেউ, মজাই মজা, ভালো ঢেউ দিচ্ছে। শ্রীকান্ত দা ওয়েদারটা আজকে সত্যি বলার মতো, অসাধারণ অসাধারণ ওয়েদারটা। এরকম ওয়েদার যদিও আমি আগে পেয়েছি, বাট মন্দারমণিতে না, দীঘাতে। দীঘাতে বৃষ্টিও হয়ে যায়, বৃষ্টিতে সমুদ্রে স্নান করার মজাই আলাদা। রাত্রি মেঘলা ওয়েদার, রোদ নেই, হেভি লাগে। আরেকজন জলের ভয় কোলে উঠে বসে আছে, নামবে না। ও কিরা নাম? কোলে সাহস দেখো। ঢেউ আজকে প্রচন্ড ঢেউ। চলে আসো, এদিকে চলে আসো, আজকে প্রচন্ড ঢেউ, ভালো ঢেউ। কি ফোন দেবে? ইন্স্যুরেন্স করা আছে তো? এখন সব মন্দারমণিতে বিচে নেমে পড়েছি অলরেডি। ওই যে শ্রীকান্ত দা, বর্ষা, অনি নেমে পড়েছে, রিয়া, সৌভিক, বিট্টু নেমে পড়েছে। আজকে যেহেতু একাদশী, বর্ষা আজকে একাদশী, তো ওই কারণে ঢেউটা একটু ভালোই আছে, জোয়ারটা। অনি অনি দাদা উঠে গেল কেন? চলে গেছে ওদিকে, দাদাও চলে গেছে, শ্রীকান্ত চলে গেছে। আমি যাইনি, আমি এখানে রয়েছি মেয়েকে নিয়ে। আমার কন্যা রয়েছে এখানে, আর রিয়া ভয়ে একটু কাচুকুচু হয়ে রয়েছে। আমার মেয়ে কিছুতেই নামবে না, জলে বসছে না, কেউ ভয় পাচ্ছে ওকে নাকি। শ্রীকান্তরা কোথায় চলে গেছে? অনি প্রচণ্ড মোবাইল টোবাইল ভিজে যাচ্ছে, আজকে ঢেউয়ের পরিমাণ প্রচণ্ড বেশি। মন্দারমণিতে আমি এত ঢেউ দেখিনি, এর আগে 4-5 বার এসেছি। তো প্যান্ট জামা ভিজে যাচ্ছে, মোবাইলেও জল ঢুকে যাচ্ছে। ওর জন্য ভাবলাম মোবাইলটাকে রেখে দিয়ে যাই, নাহলে মোবাইল চারে চলে যাবে স্নানের আনন্দে। যাই হোক,
রুমে মোবাইল রেখে দিই আর একটু দাপিয়ে নিই জলে, যেটার জন্য আসা। তারপরে খেতে খেতে কথা বলছি বাকিটা। হয়ে গেছে স্নান, আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি ক্যান্টিনে। ক্যান্টিনটা খুব সুন্দর, পুরো রুমটা ভালো, প্লাস এসি রয়েছে, চিল্ড, ঠান্ডা। তাহলে যা খাওয়া দাওয়া করবো না কেন, এখান থেকে যাওয়ার আগে লাস্ট ভিডিওতে আমি বলবো। আপাতত আমি আজকে কাতলা থালি অর্ডার করেছি, শাওলি অর্ডার করেছে ভেজ থালি। শাওলি বললো যেহেতু পুরো লং জার্নি করে এসছে, শাওলি এখন মাছ মাংস কিছু খাবে না। ভেজ থালি, একটা অমলেট শুধু বলেছে মেয়ের জন্য, এরা দুজন ভেজ, আমি কাতলা থালি নিয়েছি। খাবারটা আসুক দেখাচ্ছে। দিয়ে দিয়েছে সুন্দর করে, ভাতটাকে সাজিয়ে দিয়েছে দেখুন। ডাল, বাসমতি রাইস, এটা বাসমতি রাইস না, বাসমতি রাইস, ডাল, আলুর পোস্তটা দারুণ লাগছে, আলু ভাজা, লেবু লঙ্কা পেঁয়াজ, তার সাথে বাটিতে সুন্দর চাটনি। আমার মাম্মা শুরু করে দিয়েছে খাওয়া, খিদা পেয়েছে, টায়ার্ড। সে ভোর 3টের সময় উঠেছে, উঠে গাড়িতে এতটা জার্নি করে এসে আবার সমুদ্রে দাপিয়েছে। তাও এখনও এনার্জি রয়েছে, তবে একটু এনার্জি লস, খাওয়া দাওয়া করে একটু ঘুমোতে হবে। আবার কাতলা দিয়ে গেছে, ঝোলটা বেশ লাল টুকটুকে ঝোল, ভালো লাগছে দেখতে। আর মামার অমলেট আসছে, খাওয়া দাওয়া শুরু। এটা তো বেশ ভালোই দিয়ে গেছে দেখছি। শাওলি খাওয়ার কীরকম? আর একটা অমলেট, বা অমলেটগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। খাওয়ারের কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে, সবাই ভালোই তো বলছে। মাম্মা শাওলি মুখে দিয়েছো? চালের গন্ধটা সুন্দর, চালের ডাল মেখে একটু লেবু দিয়ে ভালো করে খেয়ে নাও। খেয়েছে প্রচণ্ড খিদে, এবারে দিয়ে একটু টেস্ট। এটা পিওর বাসমতি চালে, ট্রেনটা দারুণ, খাবারের কোয়ালিটি খুব ভালো। আরও পছন্দ। খাবারের কোয়ালিটি সত্যি খুব ভালো। ডালটা দিয়ে আরেকবার একটু ডাল নিলাম, ডাল দিয়েই ভালো লাগে। হ্যাঁ, পাতি লেবু দিয়ে এটা খুব দরকার। মাঝে যখন পাতি লেবুর দাম বেড়ে চলে ভীষণ খেতে হবে। মাছের ঝোল নিয়ে নিয়েছি, ডাল দিয়ে খাওয়ার পর পেঁয়াজ দিয়ে ভালো। মাছের ঝোলটাও সুন্দর। আমাদের শ্রীকান্তদা বসে পড়েছে, শ্রীকান্তদার কাছে ওপেনিয়ন নাও। অসাধারণ দিয়ে খুব ভালো লাগলো খেতে, বেশ রান্না ঠান্না। এদিকে দাদা বসে আছে, বর্ষা আর অনেক বসে গেছে খেতে, সবিকা রিয়া খাচ্ছে, আমার কন্যা অ্যাজ ইউজুয়াল মুখে ভাত নিয়ে বসে আছে। যেমন ভেবেছিলাম তার থেকে অনেক বেটার, অনেক বেটার রান্না বান্না, অনেক যেমন ভেবেছিলাম। দাদা ওপিনিয়ন দিয়ে দিয়েছে, অনেক বেটার। অবশ্যই। আপনি কিছু বলবেন দাদা? আমার খেতে ব্যস্ত। আপনি একটু বলুন কিছু দাদা। খাবারের পরিমাণ এতই ভালো যে আমার বউ আমাকে দাদা বলছে। আরে
দাদা আপনি আর ভাত নেবেন না দাদা? পেট ভরে গেছে? পাঁপড় চলে এসছে, পাঁপড় দিচ্ছে। পাঁপড়ও দিচ্ছে। কাঞ্চন ভক্তের নাম শুনবে নাম করে এই চাটনিটা হেভি টেস্ট। চাটনিটা তেল ভালো, খারাপ নয়। এই খেতে তবে একটা খারাপ নয়, খুব ভালো। তাই তো হ্যাঁ আমার তো ভালোই লেগেছে। এটাই বলি, হ্যাঁ। দাদা এখানে একটু ঝোল দেবেন। বেশি কিছু দূরে না, কাছাকাছি। হ্যাঁ হোটেলেরই রেস্টুরেন্ট, ভালো। এটাই বলছি, হ্যাঁ নেমে এলাম। ওটাই। দাদা ইভিনিং খাওয়া দাওয়ার পর শরীর একদম টায়ার্ড হয়ে পড়েছিল বলে একটা বাস জপেস ঘুম দিয়ে দিলাম। শরীরটা এখন ফ্রেশ আছে। দেখো সকালবেলা যখন আমরা গেছিলাম তখন জল ওই দূরে ছিল, এখন প্রায় একদম সিঁড়ির কাছাকাছি চলে এসেছে জল, একদমই কাছে। যাই হোক একটুখানি ফ্রেশ হতে হবে। তা সামনের এই দোকানগুলোতে দেখি একটু চা পাই কি না। লজের সামনেই আমাদের এটা, লজে চা পেতে পেতে বললো 6:30। যারা কাজ করছে ওরা নাকি এখনও ঘুমোচ্ছে। তা এইখানে যদি কিছু পাওয়া যায় দেখি একবার, পাওয়া যাবে চা। আসছেন আমাদের দুজনে গুটি গুটি পায় ভিতরে। দেখা যাচ্ছে কিনা জানি না, একটু আলো লাগছে। তারপরে যেখানে বসে আছি নিচেই সমুদ্র, আমরা উপরে চায়ের অপেক্ষায়। সমুদ্র, এই সমুদ্রের জল একদম নিচ পর্যন্ত আসছে। এই যে টেবিল আমাদের, বসে আছি চায়ের অপেক্ষায় সবাই। সমুদ্রের পাশে বসে গরম গরম কফি। শান্তি। বাকি সবাই এখন ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, আমরাই উঠে পড়েছি। মামা উঠতে ভয় পাচ্ছিল এখানে, বলছে পড়ে যাবো। শাওলি ভালোই ঘুমিয়েছে। বাকিটা ঘুম থেকে উঠলে তারপরে একটু খাবার খোঁজে বেরোবো, মানে স্ন্যাক্স আর কি। প্রথমে ভেবেছিলাম বাইরে খাবো, কিন্তু হোটেলের রান্না খুবই ভালো, তাই ভাবলাম যে এবার হোটেলেই খাবো লাঞ্চ আর ডিনারটা। বাকি স্ন্যাক্স তা বাইরে টুকটাক টিফিন বাইরেই করবো। আপাতত এই প্ল্যান আছে, বাকিটা তো ঘুরে আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখানোর কিছু নেই, মন্দারমণি দীঘা ফিঘা সবাই আছে, তাও কী করছি না করছি দেখাতেই হবে। দারুণ। বাকিরা উঠুক, ততক্ষণ আমি একটু চাটা আমেজ নিয়ে খাই, বাকিরা আসলে আবার আসছি। চা খেয়ে বিচে পরিক্রমণে বেরিয়েছি আমরা, ঠিক বাংলা বললাম তো, পরিক্রমণ। তাই হাঁটু করছি আমরা। যা খাবো একটু খেটে নাও, হজম হবে, আবার খাও আর ঘোরো ফেরো।
এই তো ঘোরা। চলো, এই যে পিছনে আমার মেয়ে আসছে, সামনে গাড়ি চলছে, দেখলেই এখনই লাফালাফি করবে, গাড়ি চালাবো। মেন মার্কেট, পুরীর মেন মার্কেট থেকে বেশি দূর না আমাদের, এই পিছনে হোটেল, আর এই হচ্ছে ওই যে গাড়িটার পিছনে, ওইটা হচ্ছে মার্কেট, একদম কাছে, হাঁটা পথে 1 মিনিট। ভালো, যাই একটু মার্কেট দিয়ে ঘুরে আসি। বাকিরা এখনও ঘুমোচ্ছে বলুন, গাড়ি চালিয়ে আমি এসছি, ওরা এসছে বাসে, বাট মনে হচ্ছে ওরা গাড়ি চালিয়ে এসছে, ঘুমাচ্ছে এখনও। হ্যাঁ, কী করা যাবে, যাই। তন্দুর চা খাবো, তন্দুর চা। বলো। মন্দারমণি আমি বলবো তন্দুর চা খাবো, তন্দুর চা। হ্যাঁ, এখানে এসে তন্দুর চা, মেন মার্কেটের মন্দিরের পাশেই এখানে তন্দুর চা পাওয়া যায়। অর্ডার করেছি আমরা, খাবো এখন, আসুক। এখানে তৈরি হচ্ছে তন্দুর চা সবার জন্য। এর মধ্যে দেওয়া হচ্ছে অল্প করে কেশর। রেডি আমাদের তন্দুর চা, এইবার করব টেস্ট, ট্রাই করবো তন্দুর চা। দাদা বলছে ওদিকে, শ্রীকান্ত দা বলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তবে আমি আগে ওপিনিয়নটা দিইনি, আরেকবার খেয়ে। ভালো, দারুণ, একটু পোড়া পোড়া টাইপের, বেশ একটা ফ্লেভার আছে, আর উপরে কেশরটা দিয়েছে, কেশরের একটু ফ্লেভার আছে, ভালো লাগছে। এনাদের ওপিনিয়ন, তন্দুর চা কেমন লাগলো? তন্দুরটি 30 টাকা করে দাম নিয়েছে, ভালো লাগছে, শুধু ভালো না, খুব ভালো লাগছে। এবার যে বলার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছিল, তার কাছে ওপিনিয়ন নিই। আর কিছু মানে আমি তন্দুর চা খেলাম, আমি আসি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমরাই প্রমোট করে দিলাম তন্দুর চায়ের ফ্রিতে। কেনাকাটা এনাদের মেয়েদের দোকান, যেখানে ঘুরতে যাবেন না কেন দোকানে দেখবেন সবসময় মেয়েদেরই জিনিস থাকে, আর ছেলেদের জন্য শুধু থাকে জাঙ্গি আর হাফ প্যান্ট। আমি তো জাঙ্গি আর হাফ প্যান্ট ছাড়া কিছু দেখতে পাই না আমাদের, কেন ছেলেরা প্রায় লুপ্ত প্রায় কেনাকাটার হিসাবে, সব মেয়েদেরই। দেখি কি পছন্দ করেন এরা। মাছ ভাজা দেখে না খাবো এখন এখান থেকে, প্রচুর মাছ ভাজা। এখানে এখানে জ্যান্ত ক্র্যাব আছে, আমি ক্র্যাব খাবো। 2 প্লেট সাউলিরা খাবে আমুদি, বাকিরা জানি না এখনো বলছে। এটা কি লোটে মাছ ভাজা খাওয়া। হ্যাঁ, এখানে চলছে আমুদি, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, তাও যতদিন পাচ্ছি বোঝাচ্ছি। চলে এসছে আমার ক্র্যাব, খুব সুন্দর ক্র্যাব, তা গ্রেভি দিয়ে বেশ জমিয়ে। দারুণ। ক্র্যাব খাওয়ার মজা আলাদা। দারুণ। ঝোলে মাখিয়ে মাখিয়ে। মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। বাবার সাথে আমরা এসছিলাম তো, মোটামুটি হয়ে গেছে তাও 7-8 বছর তো হবেই। সেই সময় মন্দিরটার কাজ চলছিল, এর মধ্যে মন্দিরটা পুরো রেডি করে দিয়েছে। সরস্বতী মা আর আমাদের হচ্ছে মনসা মায়ের মন্দির,
খুব সুন্দর মন্দিরটা, দারুণ সুন্দর। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হলো, কিছু কেনাকাটা হলো, এখন যাচ্ছি হোটেলের দিকে। ভরপুর এনার্জি সারাক্ষণ। যাই হোক, হোটেলে যাব। খাওয়া দাওয়া বলতে আজকে আমাদের রাতে কিছু মানে হোটেল থেকে কিছু কিনতে হচ্ছে না। হ্যাঁ দেবো, এখন না, পরে। যাই হোক, আমাদের কিছু কিনতে হচ্ছে না, কারণ আমাদের শ্রীকান্তদার এক বন্ধু এখানেই বাড়ি, তা জানতে পেরেছে কোনোভাবে যে শ্রীকান্তদা এসছে, সেই জন্য আমাদের সবার জন্য মাংস রুটি বানিয়ে পাঠাচ্ছে, সবার জন্য। এরকম 2-3টে বন্ধু থাকলে তো কোনো ব্যাপারই না। আজকালকার ভালো বন্ধু পাওয়াটা খুব চাপ। যাই হোক, বন্ধু খাবার পাঠাবে, ওটাই খাবো আজকে এবং দেখাবো অবশ্যই। আমরা খাচ্ছি আজকে সমুদ্রের পাড়ে বসে, বাইরেই। অনেক দিয়েছে, প্রচুর রুটি, প্রচুর চিকেন। এত তো খাওয়া যাবে না, তাও চেষ্টা করছি। সব বসে খাচ্ছে এখানে, ভাত মাংস। এই যে সমুদ্র, বাইরের লনে বসে খাওয়া দাওয়া হচ্ছে। বাইরে চেয়ার টেবিল বাজে আমাদের খাওয়া দাওয়া আছে। বর্ষা কেমন খাচ্ছ? না দাদা, একটু পরে খাবো। ভালো ভালো হয়েছে। রিয়া কেমন খাচ্ছিস? সৌভিক দারুণ। চক্রবর্তী রান্না কেমন? দারুণ। দারুণ। ইয়েস মা? হ্যাঁ মামা, এই তো ঘরে যাবো। যাও, ভাত দেবো, অবশ্যই ভাত দেবো। যা চল হাট যা। বাইরে বসে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ হ্যাঁ, মজাই আলাদা। রুটি তা আবার সমুদ্রের পাড়ে বসে পুরো জমে আছে ব্যাপারটা। এই ছবি আর বসে খাও, কেউ নেই তো, বসো না। বসো সৌভিক, বসো। ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাকি আমার সব গ্রুপ খাচ্ছে, এদের খাওয়া দাওয়া চলছে। আমি বাইরে বেরোতে পারছি না, কারণ দই পিচ্ছু আমার ঘরে শুয়ে আছে। এই একজন আর এই একজন, পাহারা দিতে হচ্ছে। যাই হোক, আজকের দিনটা শেষ হলো, এটা টু বি কন্টিনিউ চলবে। কালকের দিনটা আমি মন্দারমণিতে থাকছি, আমাদের চেক আউট পরশু দিন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আবার আসছে, পার্ট 2 মন্দারমণি। সঙ্গে থাকো।